আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে হিটাচি ব্র্যান্ডের 1.5 টনের এসি। খুব চমৎকার দেখতে এবং সব কিছু অরিজিনাল, একদম সম্পূর্ণ রানিং আছে। এসিটি যদি আপনি নিতে চান তাহলে নিতে পারবেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে তারপর চলে আসতে পারেন। বন্ধুরা, এই এসিটি যদি সেল হয়ে যায় তাহলে ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বারটা আমরা রিমুভ করে রাখবো। যদি ডিসক্রিপশনে আমাদের নাম্বার না পান তাহলে ভাববেন সেল হয়ে গিয়েছে এসিটি। এবং এই এসিটির দাম পড়বে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকায় কিন্তু এত সুন্দর চমৎকার একটি হিটাচি ব্র্যান্ডের 1.5 টনের এসি আপনি নিতে পারবেন। আমি এখন আপনাদের একটু উপর দিকটা দেখাবো। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা কিন্তু ইনডোর আউটডোর দোনোটাই কিন্তু আমরা পলি করে রেখেছি। আমি আপনাদের একটু কনডেন্সার দেখাচ্ছি। আউটডোরে দেখতে পাচ্ছেন আউটডোরে কনডেন্সার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধুলামলা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা। আর এটার সাথে কিন্তু আপনার অরিজিনাল রিমোট এবং ইনডোরটা ঝুলানোর জন্য যে বেস প্লেট লাগে সেই বেস প্লেটটাও কিন্তু অরিজিনালটাই আছে বন্ধুরা। তো এই এসিটি যদি আপনি নিতে চান তাহলে সরাসরি আমাদের নাম্বারে কল করুন। নাম্বারে কল করে সরাসরি আমাদের দোকানে এসে আপনারা এসিটি নিতে পারবেন মাত্র 24,000 টাকায়। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।